ভালোবাসা বলছে সবাই। আমি তো মনে করেন যে আপনি মনে আগে তো বলে সন্ধ্যার আগে আগে রান্না বান্না করো, তাহলে সন্ধ্যার আগে একবার একটু তো বসবাসের জন্য আমার এই পাড়াটা বসবাসের জন্য ভালো, নিরিবিলি জায়গা। হ্যাঁ, অনেক নিরিবিলি। সবচেয়ে বড় কথা যে ওই এখান থেকে শুরু করে এই পুরো জায়গাটাই আমাদের, এই যে সামনে জায়গাটা আমার বড় কাজ, ওই কটন ভাই এই ভাটা পুরাটাই কাজ, আর এখানে পিছনে থেকে শুরু করে পুরোটাই আমাদের, এখানে অন্য কোনো লোকের কোনো